চাইরা যাবি যা কিন্তু একটা কথা মনে রাখিস ভালো তারে বাসিস যে তোরে সম্মান করে তারে না যে তোরে ব্যবহার করে আমার ভিতরও আছে সো যে আমারে ভুললা যায় আমিও তারে মনে করি না আমার বাইরের হাসিটা তুমি প্রতিদিনই দেখো দাওয়াত রইল একবার ভিতরের হাসিটা দেখো গুন্ডামি করিস না কুলাইতে পারবি না তগমত পোলা আমি গনায়ও ধরি না তোর বাপের জিগা হ্যাঁ আমারে সালাম দেয় আমি তো হ্যারেই চিনি না ঠিক আছে আমার কোনো সামর্থ্য নাই কিন্তু আমার সামর্থ্য কোনো সামর্থ্য থাকা মানুষের থেকে কম নাই কারণ আমার মা বাবার মাথা আমি কখনো নত করি নাই গড়ে মারে বাত কাপড় ছাড়া রাইখা মাজারে গিয়া বাবার নামে সিন্নি কাপড় দিতাছে মানতে পারলাম না বাজান আঙ্গ নামে বিচার দিলে সাবধানে দিও বিচারক কিন্তু আঙ্গ কথাই বসে আর আঙ্গ বদনাম করলে সাবধানে কইর টঙ্গ এলাকার জজ কিন্তু আঙ্গ কথায় চলে আমার নোংরা কাপড় দেখা তুচ্ছ মনে করো না সম্মান কোনো অফিসারের থিকা কম না রূপের অহংকার দেখাই তো আমারে বলে আমার মতো ৩৬ নাকি তার পিছে ঘুরে ডার্লিং আসমানে ঘুড়ি কাটলে ৩৬ জনের হাতেই পড়ে কি আজব না যার সাথে কথা বললে কথাই শেষ হতো না এখন তার সাথে কথাই হয় না আমি তারে ভালোবাসা গিফট করি সে আমারে অহংকার দেখায় গিফট ফেরত দেয় এখন অহংকার কম হয়ে গেছে বলে আমার গিফট ফেরত দাও এও সস্তা ভালোবাসা তোমার গিফট ডাস্টবিনে পড়ে আছে আইসা নিয়ে যাও বেরি যান কার সাথে ইটিস পিটিস একটু ওয়েট করো তারপর আমি দেখাইতাছি কোনটা হিটলার আর কোনটা ব্রিটিশ ভালোবাসা আমার বুঝনি বুঝবা তখনই বাস খাবে যখনই শিক্ষা হবে তখনই না আমি কারো ডরাই না আমি কারো কথায় চলি লাইফটা যেহেতু আমার আমার অ্যাটিটিউডে আমি চলি তুমি আমার অ্যাটিটিউড দেখাইলে আমার কষ্ট হইব আরে দেখ ব্লক লিস্টে একটা নাম বেশি হইব বেইমানদের জন্য আমার আদালত থেকে রায় দিছি তাদেরকে মন থেকে না জীবন থেকে দূর করছি সামর্থ্য আমারে দেখাইতে আইসো না কুত্তা যতই দামি হোক ঘেউ ঘেউ করার জন্যই পালা হয় একদিন আমিও তোমার ইগনোর করম যেইভাবে তুমি আমার ইগনোর করছো জীবনে এত পরিশ্রম করমু তোমার গামের মতো চিপড়ায় ফেলাই দিমু